your name? বলো বলো প্রিয়াংশ। গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তা আজকে সকাল সকাল দেখতেই পাচ্ছ রান্নাঘর থেকে তোমাদের দিনটা স্টার্ট করাচ্ছি। তা সকালবেলা আজ বলে না, কদিন ধরে ডিউটি হয়েছে এই আগে এটা আমরা করোনা যে সময় ছিল না, সেই পিরিয়ডসে আমি এই চাটা করতাম। তা এখনও দেখছি কিছু কিছু সিমটম প্রত্যেকটা ঘরে ঘরে এখন ভাইরাল ফিভার, ঠান্ডা, কাশি প্রত্যেকটা ঘরে ঘরে, যেহেতু সিজনের চেঞ্জ হচ্ছে ওই জন্য। তা এই জন্য তোমাদের আমি একটা জিনিস বলবো, সেটা তোমরা খেতে পারো। এটা আমি আমার হাজব্যান্ডকে দেখলে না, ওটা ক্যাটেলে করে আমি দিয়ে দিই, ও দোকানে খেয়ে নেয়। দোকানে তিনবার হয়ে যায়, আবার বিকেলে করে দিই। তা এটার মধ্যে কিছুই না, 4 কাপ, যদি আমি পরিমাণটা বলছি রেশিওটা, যে 4 কাপ তোমরা যদি নাও জল, তাহলে সেটাকে ফুটিয়ে 2 কাপ করতে হবে। 4 কাপ যখন জলটা নেবে দেন সেই জলের মধ্যে আদা থেতো করে দেবে, আর হচ্ছে এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, ঠিক আছে, এগুলোকে থেতো করে দেবে। দিয়ে ওই 2 কাপ করতে হবে 4 কাপকে, জলটাকে 2 কাপ করে। তারপরে তুমি গ্রিন টি দিয়ে দিতে পারো, গ্রিন টি যে চা খাও সেই পাতা দিয়ে দিতে পারো। এই ড্রিঙ্কসটা খেলে প্রত্যেকেরই গলা খুসখুসটা কমবে, গা ব্যথা কমে, অনেকটা উপকার। এটা আমি যারাই বলে না এই জিনিসটা, অনেক বন্ধুরা যখনই শুনছি সবারই কারোর না কারো ফিভার হচ্ছে, এটা জ্বরে খাওয়া ভীষণ উপকার, ভালো লাগে বেশ। মুখের যে স্বাদটা, যেহেতু অ্যান্টিবায়োটিক খাচ্ছ, সে তেতো ভাবটা কমে, তো ভীষণ ভালো। তাই এরপরে যেগুলো ড্রিঙ্কসগুলো খায়, মেথির জল, তারপরে তোমার মৌরি ভেজানো জল, এগুলো আমি সব সাজিয়ে রেখে দিই, ও এসে একটার পর একটা খাবে। আর চিয়া সিডস অ্যান্ড ফ্লেক্সিস সেটা ভিজিয়ে রাখি, সেটাও দিয়ে দিই। তা ওকে আমি লেবু দিই না, আমি লেবু দিয়ে খাই, বাট আমার হাজব্যান্ড শুধুই খায় এটা। কারণ এইগুলো খাওয়ার পরে না ওর পেটে আর জায়গা থাকে না, ওই জন্য বলি যে সকালে উঠে খেয়ে নাও। আজকে ভুলে গেছে, আর কি আর করবে, তাই জন্য এখনই খেতে হচ্ছে। তা বললো সকালবেলা আজকে রুটি খাবো না, তা বললো দুধ কর্নফ্লেক্স খাবে। তা কারণ বেসিক্যালি কালকে একটুখানি হেভি খাবার হয়ে গেছিলো রাতে, সেজন্যই বললাম ঠিক আছে খেও না। তা যেহেতু চা দিয়েছে, আর মেয়ের জন্য আবার মেয়েকে আজকে দুধ বিস্কিট দেবো। এক দিন ওকে এক একটা দিই, সকালে ব্রেকফাস্টে এক জিনিস দিই না, স্কুল থাকলে ভাত দিই, বাট যদি স্যাটারডে সানডে ছুটি থাকে, আর যদি কোনো দিনও ছুটি থাকে, তাহলে দুধ বিস্কিট খায়, দুধ মুড়ি খায়, দুধটা থাকে, বাট স্কুল থাকলে আমি সকালে দুধ দিই না। তো যাই হোক, ওর দুধ বিস্কিটটা ভিজিয়ে রাখলাম, ওকে উঠলে খাওয়াবো। উঠে গেছে, একটু খেলছে, ব্রাশ ট্রাশ করি, দেন ওকে খাওয়াবো। তো দেখি এরপরে ছেলেকে ধরতে হবে। ছেলে আবার, কারণ স্কুল ছুটি থাকলে না আমার জন্য আরও কাজ বেশি থাকে, কারণ সকালবেলা স্কুল থাকলে কি হয় যে সকাল সকাল সব কাজকর্ম কমপ্লিট হয়ে যায়, কিন্তু স্কুল যদি বন্ধ থাকে সব ডিলে হয়ে যায়। আর সংসারে কাজ সে আর কখনো শেষ হয় না, সকালবেলা স্টার্ট হয়, রাতে 12টা 1টা কখন শেষ হবে তার কোনো টাইম থাকে না। তো এদিকে হাজব্যান্ড বেরিয়ে গেল ওর কাজে, তা এইদিকে ছেলে মেয়ে দুজনে মিলে খেলছে। আর সকালবেলা উঠে যেদিন ছুটি থাকে, এমনি সময় তো পায় না দাদাকে, তা ওই জন্য একটুখানি দাদার পিঠে একটু উঠে খেলবে, তো দাদাও একটু খেলে। কারণ হাজব্যান্ড বেরিয়ে যাওয়ার পরে আমার সেরকম খুব একটা কাজ থাকে না, কেন জানো, কারণ প্রচুর কাজ থাকে। কথাটা একটু ঘুরিয়ে বললাম। হাজব্যান্ড চলে যাওয়ার পরে এবার ওদের দুজনকে নিয়ে চলতে হয় আমার। তো ওদের খাওয়ানো দাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, এরপরে আমি আমার একটুখানি ড্রিঙ্কসটা খেয়ে নিই, কারণ নিজেকেও তো একটু সময় দিতে হবে, তা নাহলে আমি বিছানায় পড়লে আর ওদেরকে দেখবে, সেটাই। আর যখন পড়ি না, তখন যে কি হয় সংসারের অবস্থা সে আমিই জানি। তো ছেলেকে ডেকে ছেলে যেটা খায়, মুড়ি ভেজানো জল, ওকে সেটা দিয়ে দিলাম।
কারণ এটা আমি প্রতিদিনই ওকে রেগুলার বেসে দেওয়ার চেষ্টা করি, কারণ এতে না বাচ্চাদের পেট খুব ঠান্ডা থাকে। তো হঠাৎ করে আমার একটা পার্সেল আসলো, বুঝতে পারিনি কী এসে। তো আমার হাজব্যান্ডকে ফোন করে বললাম কিসের পার্সেল গো? তো হাজব্যান্ড বলছে দেখো তোমার জন্য সারপ্রাইজ রয়েছে। সবই তো তোমার, ঠিক এই ডায়লগটা দিল, দেখো না কি তোমার জন্যই এসছে। আমি বলছি বাবা, আমি খুব এক্সাইটেড হয়ে দেখলাম, ভাবলাম হয়তো শাড়ি ঠাড়ি বোধহয়, কারণ নরম নরম লাগছিলো। সত্যি বিশ্বাস করে আমি ভেবেছি নয় ড্রেস, না হলে কোনো শাড়ি ঠাড়ি হয়তো অর্ডার দিয়েছে। খুব তাড়াতাড়ি আমি কিছু না ভেবেই আগে খুলতে বসলাম, আর দেখো কি এসছে। আর কি আর বলবো, দেখতে পাচ্ছ এটা হচ্ছে বাথ টাওয়াল। টাওয়াল এসছে দুটো। তা ওটা দেখার পরে আমার হাজব্যান্ডকে ফোন করে বললাম যে তুমি আমার জন্য জিনিস এনেছো? বলছে যা পেয়েছো ফ্রিতে সেটাই তো ভালো না। না আমি আর কি আর অ্যান্সার দেবো, যাক কাজে লাগবে। দেখালাম এই যে টাওয়াল দুটো ভালোই এসছে। তার ও এক্সাইটেড হয়ে গেছিলাম। তো এসে আবার রান্নাঘরেই চলে আসলাম, কারণ রান্নাঘরে এসে কাজকর্ম তো করতেই হবে। তা ওইদিকে তনিমা পড়াতে এসছে, ও টিচার পড়াতে এসেছিলো, তো ওকে একটু কিছু করে দেবো বলে রান্নাঘরে আসলাম। তা কী বানাবো করে ভেবে আমি এই হটডগটা ওর জন্য বানিয়ে দিলাম। তা ও তো কী রিয়াকশান দেয় দেখি, ভালোই হবে হয়তো আশা করি, কারণ এই জিনিসটা বেশ ভালোই লাগে করতে। তা জানি না ওর কেমন লাগবে খেতে, দেখি ওকে দিয়ে আসার পরে দেন রিভিউটা আর কি দিচ্ছি। তো ও দেখি কি বলে। দেখতে খারাপ হয়নি। তা ওকে তো দিয়ে আসার পরে ওকে কি বললাম তনিমা কেমন হয়েছে? বলছে তো ভালো হয়েছে বৌদি। তো যাক, আর ওকে আমি যে জিনিসটা দিই না কেন, জানি না কেন ও সবসময় বলে কি বৌদি ভালো হয়েছে, ভালো হয়েছে। কারণ ও খেতে ভালোবাসে আর আমার খাওয়াতে ভীষণ ভালোবাসে ওকে। তো ওই জন্য আমার যারা না খেতে ভালোবাসে, আর ওর সাথে আমার অনেক দিনের রিলেশন, তা ও টিচারের থেকে বন্ধু বলো, বন্ধুত্বটাই বেশি ওর সাথে আমার। তো তখন মানে মোটামুটি 7 বছর হয়ে গেছে, 6 বছর তো হয়ে গেছে পড়াচ্ছে। তো যাই হোক, এরকমই থাকে যেন রিলেশনটা। আরও ভীষণ ভালো মেয়ে। তো ওকে দিয়ে আসার পরে চলে আসলাম রান্নাঘরে দুপুরে রান্নাবান্না করতে, লাঞ্চ করতে। কারণ আজকে নিরামিষ, তো নিরামিষ দিনে না কী করব না করবো বুঝে পাই না। তো ওই জন্য মোটামুটি আজকে ওই ডাল দিয়ে লাউ দিয়ে ঘন্ট করে রেখেছিলাম, আর ডালের বড়া করেছিলাম, মটর ডালের বড়া, আর আলু সেদ্ধ দিয়েছিলাম, আর কচু বাটা করেছিলাম, মান কচু বাটা নারকেল দিয়ে কচু বাটা করেছিলাম। আর কি না, আর সেরকম কিছু করিনি, এই করেছিলাম। আর বাবা এসেছিলো তখন গরম গরম বেগুন ভেজে দিয়েছিলাম, ব্যাস এই করেছি। তা খারাপ ছিল না আজকে লাঞ্চের মেনুটা, যেহেতু কচু বাটাটা ছিল, কচু বাটাটা সবারই খুব ভালো লেগেছে। আর আমার হাজব্যান্ড লাউ ঘন্ট বলো, বাবা সবাই খুব লাউ ভালোবাসে। তো এদিকে বিকেলবেলা লাঞ্চের পরে চলে এসেছি। তাই লাঞ্চের পরে তো বাসনপত্র থাকে, সেগুলো মেজে ফেলবো, কারণ এরপরে তো মাজতে মাজতে সন্ধে হয়ে যাবে। না মেজে আমি বাসন খুব একটা ফেলে রাখিও না, ওই জন্য মেজে ফেলি। তো এইদিকে বাবাও চলে এসছে, বাবার লাঞ্চটা দিয়ে দিই, গুছিয়ে রাখি, তা বাবা এসে খেয়ে নেবে, কারণ বাবা ড্রেস ট্রেস ছেড়ে তারপরে খেয়ে নেবে। আর আজকে মেঘলা মেঘলাই করেছিল সারাদিন ধরে, বৃষ্টি হচ্ছে, একবার বন্ধ হচ্ছে একবার হচ্ছে, এই হচ্ছে। তো আজকে বাবা যেহেতু সবে এসে, না বেগুন ভাজাটা গরম গরম ভেজে দিলে কি খেতে পারে, বেগুন ভাজা ভেজে রাখলে তেল বেরোয় আর খাওয়াও যায় না সেরকম একটা, ভালো লাগে না, মোটে খাওয়া যায় না, মিন্স হচ্ছে ভালো লাগে না, তাই গরম গরম দেওয়ারই চেষ্টা করি। তো বাবা এদিকে খেয়ে নিক, আর বাড়ির সবারই খাওয়া হয়ে গেছে, কারণ বাবা বাড়িতে যায়, বাড়িতে গিয়ে পুজো টুজো দিয়ে, যেহেতু শ্রাবণ মাস চলছে আমাদের বাড়িতে মনসা পুজো হয়, তা মনসা ঠাকুরের বই পড়তে হয় 1 মাস ধরে, তা সেটা বাবাই পড়ে এখন। তা সেই জন্য লেট হয়ে যায় বাবার আস্তে আস্তে, 3:30 বেজে যায়। সেই জন্য বাবা আসলো, এসে এখন বাবা খাবে, খেয়ে দিয়ে তারপরে রেস্ট নেবে এখন। হ্যাঁ, এদিকে দেখি ছেলে এসে মোবাইল দেখছিল বসে, তো একটু এই সময় আর কিছু বলি না, কারণ একটু পরে আবার বেরোতে হবে ওকে।
তো পড়াশোনা কমপ্লিট হয়ে গেছে, এখন একটু মোবাইল দেখারও। সবাইকেই তো একটু ভালোবাসার জিনিস আছে না, আমরাও তো ছোটোবেলায় খেলেছি, আর এদের তো খেলার সময়টুকু পায় না, খেলার জায়গাটুকুই পায় না, সময় তো দূরে থাক। তা ওই জন্য তো একটুখানি বসে ও একটু মোবাইল দেখছিল, আমি আমার কাজ করছিলাম। তো এদিকে ওর সাথে এসে একটুখানি বসে গল্প করছে, আমিও একটু টিভি দেখছিলাম, মানে ব্লগ দেখছিলাম। আমার খুব ভাল লাগে ব্লগ দেখতে, বিশেষ করে ইনসাইড আউটের ব্লগ দেখে আমি ভীষণ ভাল লাগে, আমি ফ্যান পুরো। তা যাই হোক, ওদের থেকে ইন্সপায়ার হয়ে আর কি করা। তা আমার ব্লগে আসা, এই ইউটিউবে আসা। তা আমি একটুখানি এই সময় একটুখানি গ্রিন টি খাই, গ্রিন টি নয়, আমি এই সময় একটু ব্ল্যাক কফি খাই। তা ওটা খাচ্ছিলাম আর দেখছিলাম। তা ওকে নিয়ে আবার চললাম ড্রয়িং ক্লাসে, ছেলেকে নিয়ে চললাম ড্রয়িং ক্লাসে, কারণ এখনও ড্রয়িং ক্লাস আছে। তা দেরি হয়ে যাবে, তা না হলে আমি ভেবেছিলাম এখান থেকে একেবারে ডাইরেক্ট রিক্সা করে চলে যাবো। তা দেখলাম যে খুব একটা 4:45 বাজে, তা বললাম যে অটোতে করেই যাব। তো ওই জন্য ওকে এই সময়, কালকেও ড্রয়িং ক্লাস, বাট কালকেও পিটিএম আছে, প্লাস একটু ফ্রেন্ডের বাড়িতে যাওয়ারও প্ল্যান রয়েছে। ফ্রেন্ডের বাড়িতে নয়, বেসিক্যালি যাওয়ার প্ল্যানটা হয়েছে আমাদের একটু সবাই মিলে মিট করব। তো এখন দেখা যাক কী প্ল্যান হয় না হয়, অনেক দিন দেখা হয় না গ্রুপে, সেই জন্য ভেবেছি। তা চলে আসলাম ড্রয়িং ক্লাসে। এটা বেসিক্যালি ওদের দুটো পার্ট হয়। এখানে স্যার যিনি বসে আছেন, ওকে যে দিল, ওটা হ্যান্ড রাইটিং, ওদেরকে 2 ঘন্টা ক্লাসে 1 ঘন্টা হ্যান্ড রাইটিং হয়। ওই পাশে বসে আছে যে তা ওনার ছেলে, সেখানে স্কেচিং হয় 1 ঘন্টা পরে। ছেলেকে দিয়ে এখন আমি বাড়ির দিকে যাচ্ছি, আবার পরে আনতে আসবো 2 ঘন্টা পরে। দেখো রাস্তায় যেতে যেতে কি সুন্দর না। তাই এখান থেকে আমি ছেলেকে দিয়ে চললাম, একটু ভেবেছিলাম বাড়িতে যাবো, কিন্তু আমার কিছু কাজ ছিল। মেনু হচ্ছে আমি কিছু এখানে একজন কাকুর কাছে গেছিলাম, আমার কিছু অল্টার করার ছিল, সেই অল্টারগুলো করার জন্য গেছিলাম। সেটা মাপ দিয়ে সব দিয়ে আসলাম ওইগুলো, কারণ অনেক দিন ধরে পেন্ডিং পড়েছিল ঘরে, আমি ভুলে যেতাম। দেখলাম যে না, আজকে মনে করে নিয়ে যাব, সব গুছিয়ে নিয়ে গেছিলাম এক এক করে। তা ছেলেকে দিয়ে আসার পরে আমি দিয়ে আসলাম কাকুর কাছে। আর আমি বরাবরই এনার কাছেই করি, ভীষণ হাতের কাজ ভালো, মানে ফিটিংস করে ভীষণই ভালো। তোমরা যদি যারা বাগুইআটিতে রয়েছো না, যদি তোমাদের কোনো দিনও লাগে যে দরকার পড়ে, তোমরা প্লিজ আমাকে কমেন্ট বক্সে জানিও, যে দিদি বলো, আমি কন্ট্যাক্ট নাম্বার ওনার দিয়ে দেবো। ভীষণ ভালো। উনি বসে হচ্ছে ঠিক রেলপুকুরের কাছে, বাগুইআটি রেলপুকুর বা জোড়া মন্দিরে আর রেলপুকুরে মিডিলে ওনার দোকান, মানে বাড়ির নিচে আর কি দোকানটা। ভীষণ সব কিছু কাজ করে, আর ভীষণই ভালো, রিজনেবলই রাখে, খুব একটা চার্জেবল নয়, ভীষণ ভালো। যেতে পারো, কিছু উপকারও হয় না, বয়স্ক মানুষ করছে অনেক বছর ধরে। তা যারা বয়স্ক মানুষ করছে, হাত পেতে নাচে, সে কর্ম করে খেটে করছে, আমি চাইবো তাদের এগিয়ে যাক, যাতে বড় হোক, মানে এগিয়ে যাক, তারা তাদের নিজের দুদিন রোজগার করছে যেইভাবে কষ্ট করে খেটে, তা তাদের সাহায্য করতে, এই যে কিছু না হোক, এইভাবে তো সাহায্য করাই যেতে পারে না। তোমরা যদি হেল্প করতে চাও তো হেল্প করতে পারো। কাকু একটা সংস্থা চালায়, তা সেই জন্যই আমি এখানে দিয়ে, আমার হাজব্যান্ড বলে না তুমি ওনাকে এখানেই দেবে, ওনার ওপরে যে মঠ মানে আছে, ওখানে ওই সেবাশ্রম আছে, ওখানে উনিই চালায় ওটা। তা তোমরা যদি কেউ হেল্প করতে চাও, এইভাবে হেল্প করো, অন্য কিছুভাবে নয়। যে তোমাদের যদি দরকার লাগে তাহলে বলো, আমি তোমাদের নাম্বারটা শেয়ার করে দেবো। এখন যাচ্ছি আবার ছেলেকে আনতে, কারণ ও 7টা নাগাদ ছুটি হবে, যেতে একটু সময় লাগবে ওই কারণে। চলো যাওয়া যাক। তো ছেলেকে নিয়ে এসে সবাইকে এখন একটুখানি সন্ধ্যাবেলা টিফিন দিয়ে দিলাম, সবাই খাচ্ছে। এদিকে আমি চা বসিয়ে দিয়েছি, চাটা সবাইকে দিয়ে দেবো, কারণ আমার চা সবাই বলতে বাবা মাদের সবাইদের দিয়ে দেবো, বাট হাজব্যান্ড আর আমারটা পরে আমি খাবো। এখন শুধু যারা যারা খাবে তাদের জন্য করলাম। একটু মেয়ের সাথে সময় কাটাচ্ছিলাম, সবাইকে টিফিন দিয়ে আসার পরে
সবার সাথেই তো কাটাতে হবে। মেয়ের সাথে একটু গল্প করছিলাম, কারণ ও ললিপপ খাচ্ছিল, বলছে মাম্মা তুমি খাও তুমি খাও। তো হাজব্যান্ড বাড়িতে আসার পরে বলল যে আমার জন্য চাউমিন করো। তা আমি সবাইকে জিজ্ঞেস করলাম যে চাউমিন খাবে। বেসিক্যালি কি আমার মনে ইচ্ছে হচ্ছিল চাউমিন করার, বাট সবাই যদি না খায় তাই শুধু শুধু একার জন্য করব। তারপরে দেখলাম সবাই বলছে হ্যাঁ খাবো, সবার মনের ইচ্ছেটা প্রকাশ করলো, তাই সেই জন্য সবার জন্যই চাউমিন করে ফেললাম। কী বলো তো, জয়েন্ট ফ্যামিলিতে না দেখবে একার জন্য কোনো কিছু ভাল লাগে না করতে। সবাই যদি খায় জিনিসটা তাহলে মনে হয় যেন করি, সবাই মিলে খাবে, একটা করি। তো যাই হোক, মেয়ের জন্য একদিকে স্যুপ বসিয়ে দিয়েছিলাম আর আমাদের জন্য চাউমিন, কারণ চাউমিন আমাকে 2 ভাগে 3 ভাগে করতে হয়। আজকে যেহেতু পনির করবো না, আজকে শুধু ভেজ করব, তা ওই কারণে ভেজ এক আলাদা আর নন ভেজ আলাদা। তা আমি না এরকম তেলের মধ্যে একটু লঙ্কাগুলো একটু দিয়ে দিই, কাঁচা লঙ্কা দিয়ে, কারণ সবাই খুব ঝাল খায়। আমার ছেলেও খুব একটা ছেলেও ঝাল খায়। আর মেয়েকে স্যুপ দিয়ে ভাত খাওয়াবো। আর চাউমিনগুলো না আমি একটুখানি চাউমিনটাকে একটু ভেজে নিই, অল্প তেল দিয়ে চাউমিনটাকে ভেজে নিই নুন দিয়ে আর লঙ্কা দিয়ে। খেয়ে দেখো দারুণ টেস্ট হয়। তো চাউমিন হয়ে গেছে, এরপরে ছেলে আর ওর বাবাকে দিয়ে দিলাম, ওইদিকে মা বাবাদের সবাইকে দিয়ে দিয়েছি। তো ওরা খেয়ে নেবে। এখন আমি মেয়েকে খাওয়াতে যাব। তা মেয়েকে খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, এরপরে ওকে ওই ঘরে বসিয়ে দিয়ে আসলাম। এরপরে দেখো আমার ঘর ধরে অবস্থা, বিছানাতে কোনো চাদরই নেই। তো এগুলো সব খেলনা ঠেলনা সব গুছিয়ে তারপরে সব কিছু করতে হবে, কারণ বিছানা পরিষ্কার না থাকলে না শুতেও ভাল লাগে না। আর আমার মেয়ে জল ফেলে দিয়েছিল দুপুরবেলা, আমি তুলেই ফেলেছিলাম। তাই এখন সব ওই বিছানার চাদর একবার রাত্রেবেলা পরিষ্কার বিছানার চাদর পেতে শোবো, ওটাই ভাল লাগে বেশ। বাচ্চাদের ঘরে একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা উচিত, তা নাহলে না ঠিক বেশি মানে পরিষ্কার হাইজেনিক জিনিসটা থাকে না। পরিষ্কার থাকলে সব কিছু পরিষ্কার পাতা থাকলে নিজেরও শুতে ভাল লাগে। তো আমার বিছানা টিছানা পাতা পুরো কমপ্লিট হয়ে গেছে। এরপরে বাবাকে বললাম এবার মেয়েকে দাও বাবা। এই জিনিসটা না তোমরা বাচ্চা থেকে বুড়ো সবাই এটা ইউজ করতে পারো। এই তেলটার কথা আমি বারবার করে বলছি, কারণ মানে কি বলো তো, বাচ্চাদের বিশেষ করে এখন যেহেতু প্রত্যেকটা ঘরে ঘরে বাচ্চাদের ঠান্ডা লাগছে, ভাইরাল ফিভার হচ্ছে, মানে বিশেষ করে ঠান্ডা লাগার যে জিনিসটা হচ্ছে না, এই তেলটা আমি আমার ছেলে মেয়ে দুজনকে প্রতিটা দিন এরকম হাতের তালুতে ভালো করে ঘষে তারপরে আমি বুকে পিঠে ভালো করে মালিশ করি। আর বাচ্চারা খুব আরাম পায় এতে। আর ঠান্ডা লাগলেও সেই নাক দিয়ে না কফগুলো বেরিয়ে যায়, নাক দিয়ে পটির সাথে বাচ্চাদের কফগুলো বেরিয়ে যায়, ভীষণ উপকার। কারণ আজকালকার দিনে ওষুধে তো রয়েছেই, বাট তোমরা এই মানে দাদু ঠাকুমার মানে আগেকার দিনে ঠাকুমার এই পথ্যগুলো ভীষণ উপকার গো। কোনো মেডিসিনের এফেক্টেড যেটা সাইড এফেক্ট হতে পারে, বাট এতে তো কোনো সাইড এফেক্ট হয় না। তা আমি এটা প্রতিদিন আমি ছেলে মেয়ে দুজনকেই করি। তা আমার মেয়ে ছেলে দুজনকে দিই, তোমরা ইউজ করতে পারো, কারণ আমি চাইবো প্রত্যেকটা বাচ্চাই সুস্থ থাকুক। তো এই তেলটা কিছুই না, এই তেলটা আমি ঘানির সর্ষের তেল নিয়ে আসি, তার 1 লিটার সর্ষের তেলের মধ্যে আমি বারবার এর আগে ব্লগেও বলেছি, আরেকবার বলছি, 1 লিটার সর্ষের তেলের মধ্যে 1 চামচ জোয়ান আর কালো জিরে দিই, 1 চামচ, আর 2 কোয়া রসুন দিই। 1 চামচ জোয়ান আর 1 চামচ কালো জিরে আর 2 কোয়া রসুন দিয়ে ভালোভাবে মানে অল্প আছে ফুটিয়ে তোমার তেলটা কালার যখন চেঞ্জ হয়ে যাবে, পুরো কালো হয়ে যাবে, তখন তেলটা ঠান্ডা করতে দেবো। ঠান্ডা হওয়ার পরে এরকম আমি শিশিতে ঢেলে রাখি। সারা বছর আমি এই তেলটা মাখাই বাচ্চাদের, কারণ যেহেতু এখন প্রত্যেকটা বাচ্চা এসি ছাড়া থাকে না, সেই জন্য ঠান্ডার টেন্ডেন্সিতে থেকেই যায়। আর প্লাস হচ্ছে এখন যেহেতু স্কুলে যায়, স্কুলে এখন বেশিরভাগ স্কুলেই ফুললি এসি, সেই জন্য না মানে বাচ্চাদের ওই এসি থেকে ফট করে বেরিয়ে রাস্তায় বেরোচ্ছে, ওই ঘামটা বসে বাচ্চাদের ঠান্ডাটা লেগে যাচ্ছে। তাই সেই জন্য এই জিনিসটা তোমরা ভীষণ হেল্পফুল, এই জিনিসটা একবার প্লিজ ট্রাই করো, বারবার রিকোয়েস্ট করছি, যারা পারবে তারা প্লিজ একবার করে দেখো, ভীষণ উপকার, কোনো সাইড এফেক্ট নেই এতে। আর এটা কিন্তু বাট ঘানি সর্ষের তেল দিয়ে করতে হবে, আমি ঘানি সর্ষের তেল ইউজ করি। তো এইদিকে মেয়েকে ক্রিম ট্রিম মাখিয়ে রেডি করে দিয়ে গেছি, দেখো ওকে ঘুম পাড়াতে এসে বুঝে গেছে। তো চলো আজকের মতো এইটুকুই থাক। সবাইকে গুড নাইট বলে দাও।
সুইট ড্রিমস। বাই বাই করে দাও, বাই বাই করে দাও, বল দাও। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্টস আর শেয়ার করো, আর যারা নতুন আছে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজকে ব্লগটাকে ভালো লাগলে প্লিজ কমেন্ট বক্সে লিখে জানিও তোমাদের কীরকম লাগছে ব্লগগুলো। কষ্ট করে করি। এই যে এখন একে ঘুম পাড়াবো, দেন তারপরে আমি এডিট করতে বসবো। তা চলো, এখন আমার অনেক কাজকর্ম বাকি আছে। তা চলো, টাটা, বাই।